অনুরাধাস কিচেনে সবাইকে নমস্কার এবং স্বাগত। মাছের ঝোল বাঙালির খুব পছন্দের একটি খাবার। পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল খেতে অনেকেই পছন্দ করেন। আজকের রান্নায় কোনো পেঁয়াজ রসুন নেই এবং শীতের সবজি দিয়ে তৈরি করা এই রান্না খেতে অসাধারণ স্বাদ। এখানে আলু, ওলকপি, টমেটো, কাঁচামরিচ এবং বিলাতি ধনিয়া পাতা রয়েছে। সেই সাথে নিয়েছি জাপানি পুঁটি এবং সিলভার কাপ মাছের 5টি টুকরা। শুরুতেই লবণ হলুদ দিয়ে মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়েছি। তেল ভালো গরম হয়ে এসেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজতে অনেকেই জানি, তাই আমি মাছ ভাজার দৃশ্যটা একটু সংক্ষেপে দেখালাম। ভাজা মাছ তুলে রেখে এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে আরও 2 টেবিল চামচ তেলে 2টি শুকনো মরিচ, 2টি তেজপাতা এবং সামান্য জিরা ফোড়ন দিলাম। জিরা হালকা ভাজা হয়ে এসেছে। এবার টমেটোটা রেখে দিয়ে শুধুমাত্র আলু ও ওলকপি কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ হলুদ। সবজির পরিমাণ বুঝে এবং ঝোলটা কতটুকু রাখবো তার উপর নির্ভর করে লবণের পরিমাণটা ঠিক করে নিতে হবে। লবণ হলুদ দিয়ে হালকা কষানোর পর এবার 1 চা চামচ পরিমাণ ধনিয়া এবং শুকনো মরিচ বাটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু জিরা ফোড়নে দিয়েছি, তাই বাটা মশলায় আর জিরা ব্যবহার করিনি, শুধুমাত্র গরম মশলা বাটাটা রেখেছি, যেটা শেষে ব্যবহার করব। এবার টমেটো, ধনেপাতা এবং কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালের পরিমাণ নিজেদের রুচি অনুযায়ী, স্বাদ অনুযায়ী দিলেই ভালো হয়। অনেক সময় বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না, সেই ক্ষেত্রে আস্ত ঝাল দিলে ওদের কোনো সমস্যা হয় না। এখানে মাঝারি সাইজের বাটির 1 বাটি জল দিয়েছি। ঝোলের পরিমাণটা যদি বেশি রাখতে হয় সেই ক্ষেত্রে আরেকটু জল দিলেও চলে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রাখছি। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই যতক্ষণ সবজিগুলো ভালো সেদ্ধ না হবে ততক্ষণ জাল দিতে হবে। আলু ও ওলকপি দুইটাই ভালো সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আরও 2 মিনিট পর বেটে রাখা গরম মশলা বাটাটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গরম মশলা বাটা অনেকেই কিছুক্ষণ আগে দেন, আবার শেষের দিকে দিলেও চলে। চুলার আগুন এবার একটু বাড়িয়ে দিয়েছি। টকবকে জাল হওয়ার পর যখনই ঝোলটা একটু শুকিয়ে আসবে তখন নামিয়ে রাখতে হবে। অনেকেই আরেকটু ঝোলও খেতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে আরেকটু আগে নামালে হয়ে যায়। মাছের ঝোল রান্না প্রায় শেষ। এবার তরকারিটা নামিয়ে রাখছি। তৈরি হয়ে গেল বাঙালির পছন্দের মাছের ঝোল। পেঁয়াজ রসুন ছাড়া এই ধরনের ঝোল খেতে অনেকেই পছন্দ করেন। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন সেই কামনাই রইল।